নামতে নামতে এখন প্রাইসে আসছে আমরা ২৭,৫০০ টাকা। ২৭,৫০০, তার মানে ২৭,৫০০ টাকা ১ টন পাবেন, ৩২,৫০০ টাকা ১.৫ টন পাবেন, ৪২,৫০০ টাকা আপনি ২ টন এসি পেয়ে যাবেন, সাথে পাবেন ৩ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তো আজকের ভিডিওটাতে আমরা কথা বলবো হচ্ছে মিডিয়া ব্র্যান্ডের এসি নিয়ে। মিডিয়ার ইনভার্টার এবং হচ্ছে নন ইনভার্টার সকল ধরনের এসিগুলো আপনারা পেয়ে যাবেন হচ্ছে কোকারিস পার্কে। তাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ফার্মগেট এরিয়ায়, আনন্দ সিনেমা হলের ঠিক উল্টা পাশে দ্বিতীয় তলাতে আপনারা পেয়ে যাবেন। তো অলরেডি মিডিয়ার আউটডোর দেখছেন এবং হচ্ছে মিডিয়ার ইনভার্টার হচ্ছে নন ইনভার্টার সবগুলোই আমাদের সামনে রয়েছে। বিস্তারিত প্রাইসগুলো কেমন সেটাই জানাবো। আর আজকের পুরো ভিডিওটাতে আমাদের সাথে রয়েছে বাবু ভাই। বাবু ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন? জি আছি আলহামদুলিল্লাহ। মিডিয়ার কি কি এসি বর্তমানে আছে আপনাদের কাছে? মিডিয়া আমার কাছে আপনার নন ইনভার্টার, ইনভার্টার দুইটা সিরিজের সবগুলো মডেলই আছে। ১ টন, ১.৫ টন, ২ টন পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে। আচ্ছা আচ্ছা, তো প্রথমে আজকে কোনটা দিয়ে শুরু করবেন আমাদেরকে? নন ইনভার্টার থেকে শুরু করা যাক। আচ্ছা আচ্ছা, এটা এই পাশে যেটা হচ্ছে নন ইনভার্টারের মডেল। বরাবরের মতো আমরা প্রতিবারই কিন্তু একটা অফার ডিসকাউন্ট দিয়ে রাখি। আচ্ছা আচ্ছা, তো এবারও একটা ডিসকাউন্ট দিচ্ছি। আপনার নন ইনভার্টারের মধ্যে আপনার ১ টন থাকবে, ১.৫ টন থাকবে, ২ টন থাকবে। প্রতিটা প্রোডাক্টের জন্যই কম্প্রেসারের রিপ্লেসমেন্ট থাকবে ৩ বছর। ৩ বছর সচরাচর সবাই কিন্তু সার্ভিস ওয়ারেন্টি দেয়, আমরা ৩ বছরের রিপ্লেসমেন্ট দিয়ে দিব কম্প্রেসারের জন্য। আচ্ছা আচ্ছা, আপনার কম্প্রেসার নষ্ট হয়ে গেলে আমরা সেটা চেঞ্জ করে দিব, কোনো সার্ভিস না, ডাইরেক্ট চেঞ্জ করে দিব। আচ্ছা আচ্ছা, আপনার আমাদের অফার যেটা থাকবে সেটা হচ্ছে যে আপনার যদি ১ টন নেন, ১ টনের প্রাইস পড়বে হচ্ছে ২৭,৫০০ টাকা। ২৭,৫০০ যদি ১.৫ টন নেন, ১.৫ টনের প্রাইস পড়বে হচ্ছে আপনার ৩২,৫০০ টাকা। ৩২,৫০০। যদি ২ টন নেন, ২ টনের প্রাইস পড়বে ৪২,৫০০ টাকা। ৪২,৫০০। আর নরমালি আমরা কিন্তু যেটা সেল করতাম এটা ৩০,৫০০ টাকা, ৩৫,৫০০ টাকা, ৪৫,৫০০ টাকা। আমরা এর আগের বার আমরা ব্লগে কিন্তু এই অফারটা দিয়েছি। আচ্ছা আচ্ছা, এখন তাহলে কত টাকায় মোটামুটি ডিসকাউন্ট এখন পেয়ে যাচ্ছেন ভালো একটা, কারণ আমাদের সর্বপ্রথম আপনার ডিসকাউন্ট ছিল ৩৩,৫০০ টাকা ছিল তখন ১ টন। আর সেখানে এখন নামতে নামতে এখন প্রাইসে আসছে আমরা ২৭,৫০০ টাকা। ২৭,৫০০, তার মানে ২৭,৫০০ টাকা ১ টন পাবেন, ৩২,৫০০ টাকা ১.৫ টন পাবেন, ৪২,৫০০ টাকা আপনি ২ টন এসি পেয়ে যাবেন, সাথে পাবেন ৩ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ৩ বছরের। এছাড়াও যদি আমি প্রোডাক্ট কোয়ালিটি সম্পর্কে কথা বলি, মিডিয়া কিন্তু সবারই চেনা একটা ব্র্যান্ড, সবারই পরিচিত একটা ব্র্যান্ড, সবাই জানে এটা গ্লোবাল ব্র্যান্ড। বাংলাদেশে মূলত মিডিয়ার ২ রকমের প্রোডাক্ট হয়, একটা হচ্ছে অফিসিয়াল প্রোডাক্ট, একটা হচ্ছে আনঅফিসিয়াল প্রোডাক্ট। এটা হচ্ছে এলিট হাইটেক ইন্ডাস্ট্রিজ লিমিটেডের প্রোডাক্ট, যারা বাংলাদেশের অথরিটি মিডিয়ার। আচ্ছা ঠিক আছে, যে জন্য আমরা আপনাকে রিপ্লেসমেন্টটা দিতে পারছি। ওকে। আর যেটা নন অফিসিয়াল সেটা কিন্তু প্রাইসটা আরো অনেক কম হবে, যেটার সাথে আপনি হয়তো ন্যূনতম 1 বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। অনেকে দেয়ও না, অনেকে দেয়ও না। জি আচ্ছা আচ্ছা, আমরা এটা তো দেখলাম, এখন কি আমরা একটু ইনভার্টার গুলো ইনভার্টার আছে। ইনভার্টারের ক্ষেত্রে দেখেন আমার কাছে ইনভার্টার হবে হচ্ছে আপনার 1 টন হবে, 1.5 টন হবে, 2 টন হবে। আচ্ছা আচ্ছা, তিনটা সাইজেরই আপনি আমার কাছে ইনভার্টার পেয়ে যাবেন। আচ্ছা, 1 টন মূলত অনেকে চিন্তা করে 1 টন ভাই কত স্কয়ার ফিট রুম কভার করবে? আসলে যদি আপনার টপ ফ্লোর না হয়, টপ ফ্লোর না হলে 130 140 পর্যন্ত কিন্তু আপনি 1 টন ব্যবহার করতে পারবেন। আর 1.5 টনটা যদি আপনার টপ ফ্লোর হয় সেই ক্ষেত্রে কিন্তু সবাই টার্গেট করে 1.5 টন। যদি আপনার 110 থেকে 120 স্কয়ার ফিট একটু দেখা যাচ্ছে আপনার গরম থাকে, গরমটা বেশি থাকে। জি আচ্ছা আচ্ছা, আর তবে 120 পর্যন্ত 1 টন বেটার হবে, আর 120 থেকে 160 পর্যন্ত আপনার 1.5 টন বেটার হবে। 160 থেকে আবার দেখা যাচ্ছে যে 200 কাছাকাছি, 190 বা 240 পর্যন্ত আপনি 2 টনটা নিতে পারেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মোটামুটি দেখা যাচ্ছে। আর ইনভার্টার যেটা আমরা দেখছি, ইনভার্টারের সাথে কম্প্রেসর ওয়ারেন্টি কয়দিনে দিচ্ছেন? আপনার আমাদের যেহেতু অথরিটি প্রোডাক্ট, আপনি প্রতিটা প্রোডাক্টের সাথে 3 বছরেরই কিন্তু কম্প্রেসর গ্যারান্টি পাবেন। 3 বছরের মধ্যে কম্প্রেসর গ্যারান্টি। ঠিক আছে। আচ্ছা, আপনার দেখা যাচ্ছে যে ইনভার্টারের একটা সুবিধা হচ্ছে সেটা হচ্ছে এনার্জি সেভিং। আচ্ছা, আরেকটা বিষয় আমি শেয়ার করব, সেটা হচ্ছে যে এগুলো তো আপনার ওয়াইফাই কিট দিয়েও ব্যবহার করতে পারবেন। দেখা যাচ্ছে যে আপনি বাসায় বাইরে চলে গেছেন, ভুলবশত আপনার এসিটা বন্ধ করার কথা খেয়াল ছিল না, আপনি মোবাইলের মাধ্যমে কিন্তু এসিগুলো বন্ধ করতে পারবেন, অন করতে পারবেন। আচ্ছা ঠিক আছে, ফুল অপারেট আপনি মোবাইলের মাধ্যমে, অ্যাপসের মাধ্যমে আপনারা করতে পারবেন। অ্যাপসের মাধ্যমে। জি আচ্ছা, তো খুবই চমৎকার। সেক্ষেত্রে ইনভার্টারের প্রাইসটা একটু বলে দিবেন। ইনভার্টারের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাদের এখানে যদি আপনার 1 টনটা নেন, 1 টনটা নিলে রাখা যাবে হচ্ছে 35,500 টাকা 1 টনটা। 35,000, এটা আমাদের সাবেক ছিল 38,500। আচ্ছা, আর এরপরে যদি আপনি 1.5 টন নেন, 1.5 টন নিলে রাখা যাবে হচ্ছে 45,500 টাকা। 45,500 এটা কিন্তু নিউ সিরিজ, আমি আগেই বলি এটা নতুনটা, সম্পূর্ণ ইন্ডিভিজুয়াল ডিসপ্লে। আচ্ছা ঠিক আছে। আর যদি আপনি 2 টন নিতে চান সেই ক্ষেত্রে প্রাইস পড়বে 55,500 টাকা। 55। তবে আমি আরেকটা কথা শেয়ার করি, সেটা হচ্ছে ইনভার্টারের মধ্যে কিন্তু 2টা সিরিজ হয়। আচ্ছা, একটা হচ্ছে এক্সট্রিম আর একটা হচ্ছে ফরেস্ট। ফরেস্ট সিরিজ হচ্ছে আপনার শুধু আপনার
ঠান্ডা বাতাস আসবে। আর এক্সট্রিম যেটা সেটা হচ্ছে ঠান্ডা গরম দুইটাই আসবে, শীতকালে গরম বাতাস হ্যাঁ জি। পাবেন। তো যেহেতু সামনে শীত আছে সেই ক্ষেত্রে আপনি চাইলে এক্সট্রিম সিরিজটা নিতে পারেন, আর আমরা মূলত এক্সট্রিমের উপরেই ডিসকাউন্টটা বেশি দিচ্ছি। আপনার দেখা যাচ্ছে যে এটা শীতের সময় কিন্তু আপনার গরম বাতাস আসবে, আচ্ছা আচ্ছা, শীতের সময় গরম বাতাসটা আপনারা পাবেন। আপনার 35,500, 45,500, 55,500 টাকার মধ্যে আপনি ইনভার্টার সিরিজটা নিয়ে নিতে পাবেন। আর এগুলা হচ্ছে কোয়ালিটি দেখেন, এটা হচ্ছে আপনার নন ইনভার্টার একটা আউটডোর, আপনাকে আমি দেখাচ্ছি। সেটা হচ্ছে ওদের যে বডিটা করা হয়েছে, এটা মেটালিক বডি, ফ্রেমটা অনেক মোটা, এটা কিন্তু আপনার খুবই স্ট্রং, আপনি দেখতে পারেন এটা খুবই স্ট্রং। এটার নিচে কিন্তু আপনার অ্যালবার্ট দেওয়া আছে। আর আরেকটা জিনিস খেয়াল করবেন, এখান থেকে মোটরের যে সাপোর্টটা দেওয়া আছে নিচ থেকে উপর পর্যন্ত দেখেন অনেক মোটা কিন্তু আপনার অ্যালবার্ট অ্যাঙ্গেল দেওয়া আছে। আচ্ছা, মোটরটা ভাইব্রেট করবে না। দেখা যাচ্ছে যে অ্যাভেলেবেল বাসা বাড়িতে যারা দূরে লাগায়, বাইরের দেয়ালে লাগাচ্ছেন আপনি এসিটা, 2-4 বছর 5 বছর পরে যখন আপনার আউটডোরের বডিটা একটু দুর্বল হয়ে যায়, তখন কিন্তু মোটরটা ভাইব্রেট হলে অনেক শব্দ আসে, এটা ইনডোর পর্যন্ত আপনার শব্দটা চলে আসে। কিন্তু এটা শব্দ না আসার কারণ হচ্ছে এটা ভিতরটা হচ্ছে সম্পূর্ণ অ্যালবার্ট ফ্রেম করা আছে, যেটা আপনার মোটরটা কখনোই নড়বে না। আর আউটডোরের আপনার বডিটা যদি দেখেন, এটা কিন্তু আপনার এনামেল কোটেড কালার করা আছে, যেটা হচ্ছে 10-20 বছরও কিন্তু এর রং নষ্টও হয় না, আপনার বডিটা ফ্রেশ থাকে। আচ্ছা, এগুলোর সাথে ফিটিং এর জন্য অ্যাকসেসরিজ কি কি দিচ্ছেন? ফিটিং এর জন্য দেখেন এটার সাথে কিন্তু কপার পাইপ থাকবে আপনার 10 ফিট। আচ্ছা আচ্ছা, 10 ফিটের কপার পাইপ থাকবে। আচ্ছা, আর এছাড়া ভিতরে ইনস্টলেশনের জন্য যা যা লাগে সবকিছু দেওয়া থাকবে। আয়রন অ্যাঙ্গেলও তো একটু লাগে। আয়রন অ্যাঙ্গেলটা আসলে এসির পার্ট না, এটা আলাদা একটা জিনিস। যদি আপনার বাইরে ফিট করেন, অনেকে আয়রন অ্যাঙ্গেল লাগে, অনেকে লাগে হ্যাঁ, অনেকে যারা ছাদে রাখে সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাঙ্গেলটার প্রয়োজন হয় না, কিন্তু বাইরের দেয়ালে যদি আপনি ঝুলাইতে চান সেই ক্ষেত্রে অ্যাঙ্গেলটা লাগে। অ্যাঙ্গেল যদি নিতে চান আমাদের কাছে আছে, সেটা আলাদা চার্জ দিতে হবে। ফিটিং চার্জটাও কিন্তু আলাদা। এটা যেটা বলেছেন এটা দেখা যাচ্ছে শুধু এসির প্রাইস, আর ফিটিং চার্জটা আলাদা। ঢাকার ভেতরে কি হোম ডেলিভারি দিচ্ছেন আপনারা? ঢাকার মধ্যে আমরা হোম ডেলিভারি দিব, আর ঢাকার বাইরে যদি কেউ নিতে চান সেই ক্ষেত্রে আমরা কুরিয়ার সার্ভিস করি। কুরিয়ার সার্ভিস আমাদের সারা বাংলাদেশেই দিচ্ছেন? জি। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে এগুলো 100% কপার কন্ডেন্সারের, আমরা এই পাশ থেকে দেখালে আপনারা বুঝতে পারবেন। তো এটা দেখেন, আচ্ছা এটা কিন্তু সম্পূর্ণ কপার কন্ডেন্সার, দেখেন কোনো লোকচুরি নেই, একদম 100% গ্যারান্টি দিয়ে দেবো কপার কন্ডেন্সার। আর আরেকটা বিষয় হচ্ছে যে ওদের গ্যাসটা কিন্তু আপনার 410 পরিবেশ বান্ধব গ্যাস, যেটা কিনা আপনার অধিক সার্কুলেশন থাকে। আচ্ছা, আপনার কুলিং ক্যাপাসিটিটা ভালো থাকবে, অল্প সময় কিন্তু রুমটা খুবই সুন্দর ঠান্ডা হবে। আচ্ছা, তো চমৎকার আমরা এসি দেখালাম। যারা মিডিয়ার এসি গুলো নিতে যাচ্ছেন, ঢাকা সহ সারা বাংলাদেশ থেকে আপনারা চাইলে মিডিয়ার এসি গুলো ঘরে বসে কালেক্ট করতে পারেন। তো কোকারিজ পার্কের অ্যাড্রেসটা হচ্ছে এই পাশে আপনারা দেখছেন আনন্দ সিনেমা হল, ঢাকার ফার্ম গেট আনন্দ সিনেমা হল, আর এই পাশে আপনারা দেখছেন লাজ ফার্মা রয়েছে। তো এগুলোর ঠিক উল্টা পাশে আসলে আপনারা পেয়ে যাবেন হচ্ছে এই পাশে আপনারা দেখছেন কোকারিজ পার্ক, দ্বিতীয় তলায় অনেক সুন্দরভাবে তাদের এখানে অ্যাড্রেস দেওয়া রয়েছে, কোকারিজ পার্ক, দোকান নাম্বার 54, বড় বাজার গ্রিন রোড। আমরা আবারও দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকার আনন্দ সিনেমা হল, ফার্মগেট আনন্দ সিনেমা হল, আর এই পাশে হচ্ছে লাজ ফার্মা। আর এটা ঠিক উল্টা পাশে আসলে দ্বিতীয় তলাতে আপনারা দেখতে পারবেন লেখা রয়েছে কোকারিজ পার্ক।